হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সো ভিউয়ার্স, আজকে আমার হাতে যে ডিভাইসটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উলানজি ডেস্কটপ কন্ডেন্সার মাইক্রোফোন। সো লেটস টক অ্যাবাউট দিস। মাইক্রোফোনের স্পেশাল ফিচার হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা ক্রিস্টাল ক্লিয়ার ভয়েস, 360 ডিগ্রি রেকর্ডিং অপশন, নয়েজ ক্যান্সেলেশন মোড। মাইক্রোফোনটির সাউন্ড সিস্টেম হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা কার্ডিওয়েড, পোলার প্যাটার্ন এন্ড অমনিডিরেকশনাল সাউন্ড সিস্টেম। এই মাইক্রোফোনটির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা রিয়েল টাইম মনিটরিং, 3.5 মিলিমিটার লো লেটেন্সি অডিও জ্যাক এন্ড আরো পেয়ে যাচ্ছেন আপনারা নয়েজ রিডিউসিং বাটন, গেইন কন্ট্রোলিং বাটন এন্ড টাচ সেন্সিটিভ মিউট সুইচিং বাটন, 100+ সিলেক্টেবল ইকুয়ালাইজার সেটিংস, থাকছে কুল সারাউন্ডিং RGB ইফেক্ট। মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে পারচেজ করলে পেয়ে যাচ্ছেন আপনারা 6 মান্থের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আর কোনো ইনফরমেশন জানার জন্য বা অর্ডার করার জন্য আমাদের পেজ 𝗨𝗧 নক করতে পারেন বা উপরে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটির নিচে দেওয়া ফার্স্ট কমেন্ট চেক করুন। ডেলিভারি নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। 𝗨𝗧.shop, it's a reliable source.